এই দুটো ঘুঘু পাখি চড়ছে এই যে এখানে, আর আমার পুচু সেখান থেকে আসছে তাড়াবে। হয় হয় আমার পুচু হচ্ছে ঘুঘু পাখিদের পাখি দেখলেই তাড়াবে। হয় হয় পাখি দেখলেই তাকে তাড়াতে হবে। এই যে যে পাখি চড়ছে সেও এখানে আছে। হয় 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 পাখির পিছনে পিছনে যাবো। ব্যাস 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 ব্যাস। হায় পাখি তাড়িয়ে ছাড়লো, মানে পাখি তাড়িয়ে সে ছাড়বে, ছেড়ে আবার গাছে চলে যাবে। ও পাখি ছাড়িয়ে তাড়িয়ে দিল, তাদের ছাদে বসেছে গো। আমার প্রচুর ছাদে পাখি বসেছে, মোটে তার সহ্য হবে না। হ্যাঁ, প্রচুর ছাদে পাখি বসা তার একদম সহ্য হবে না। সে গাছ থেকে আসলো, এসে পাখি তাড়িয়ে দিয়ে ওই চলে যাচ্ছে। ওই চলে যাচ্ছে। ও মা আয় বাপি, ও বাপি আয়, বুচুর দেবো বুচুর দেবো, আসো আসো আসো। না না, আমার আমার সোনা ও ঠিক কোথায় গাছপালা থেকে খবর রেখেছে পাখি এসে ছাদে তাড়াতে হবে, হায় চলে গেছে। পাখি তাড়িয়ে চলে গেল। আয় মা আয় আয় বুচুর দেবো, আয় বিস্কুট খাবি, আয় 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 আয়, চলে আয়, দেখি আসে কিনা দেখি।